হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরেকটি সিআরটি টিভি নিয়ে হাজির হয়েছি। এই সিআরটি টিভির সার্কিটটি যে আইসিটি দেওয়া আছে এটা TDA 11105 PS V3/3। বন্ধুরা, এই সার্কিটটির আমরা মেমোরি আইসিটি চেঞ্জ করেছি। চেঞ্জ করার পরে এটার সাউন্ড সমস্যা, সাউন্ড কমে না এবং হাই সাউন্ড হয়ে আছে। তো আমরা একটু আপনাদের দেখাই, প্লাগটি দিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, টিভিটি একেবারে হাই সাউন্ড, সাউন্ডটা কমানো যাচ্ছে না। এই যে মুভ বাটনটিতে চাপ দিলাম, তারপরও সাউন্ড কমে না। দেখুন বন্ধুরা, ভলিউম একেবারে জিরো, তারপরও সাউন্ড কমে না। আমরা এসি প্লাগটি খুলে নিলাম। বন্ধুরা, আমরা এটা কিভাবে সমাধান করব সেটা আপনাদের দেখাই। আমরা টিভির এসি প্লাগটি আবার লাগিয়ে নেব। বন্ধুরা, এসি প্লাগটি আবার লাগিয়ে নিলাম। আমার কথাগুলো আপনাদের বুঝতে একটু সমস্যা হয়। বন্ধুরা, আপনারা ডিসপ্লের দিক ফলো রাখবেন যে আমি কীভাবে এই সাউন্ড সমস্যাটি সমাধান করব। একেবারে মুভ করে রাখলাম, তারপরে সাউন্ড কমছে না। এটা আমরা কীভাবে সমাধান করব সেটাই আপনাদের দেখাচ্ছি। এবং সাউন্ড আমি একেবারে জিরো করে দিলেও সাউন্ড থাকছে। বন্ধুরা, আমরা প্রথমে রিমোট দিয়ে এটার সার্ভিস অপশনটিতে যাব। দেখুন বন্ধুরা, ফ্যাক্টরি লেখা উঠেছে। আমরা এইভাবে সার্ভিস মেনুতে ঢুকলাম। বন্ধুরা, এবার এক এক করে আমি এখানে মুড অপশনটিতে চাপবো। মুড বাটনটিতে চেপে আমি সার্ভিস মোডের এক এক অপশনটিতে যাব। আমি প্রথমে যে অপশনটি আছে এটা সেট আপ যে অপশনটি আছে, এই সেট আপ অপশনটি অন করে এবার আবার মুড বাটনটিতে আবার চাপ দেবো। এইভাবে এক এক করে চাপতে থাকবো। 10 সিরিয়াল আছে, 11 সিরিয়াল, 12, 13, 14, 15, 16, 17, 18, 19। বন্ধুরা, 19 সিরিয়ালে গিয়ে দ্বিতীয় অপশনটিতে ব্যালেন্স অপশনটি দেখুন অফ করা আছে, এটা আমরা অন করে দেব। দেখুন বন্ধুরা, অন করে দেওয়ার সাথে সাথে আমাদের সাউন্ডটি কিন্তু আর নেই। আমরা ফ্যাক্টরি থেকে বেরিয়ে যাব। তো এবার বেরিয়ে গিয়ে এবার আমরা ভলিউম একটু একটু করে বাড়াতে থাকব। দেখুন, আস্তে আস্তে বাড়াতে থাকলাম। দেখুন সাউন্ড কিন্তু এসে পড়েছে। আমরা এবার ভলিউম কন্ট্রোলে সাউন্ডটি আমরা আনতে পেরেছি। বন্ধুরা দেখুন, আমরা এটা কীভাবে করেছি আপনারা অবশ্যই এটা মনোযোগ সহকারে দেখলেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।